রূপান্তর দিলীপ বালা। আলোর কোলাহলে তুষার গিরি বাংময়, কবিতার ঝর্ণা হেলানো কাঁচের স্তম্ভ, মৌনতা ভেঙে সূর্যের ইশারায় নদী হয়ে অপার সমুদ্রে হারায়, আকাশ আর সাগরের ঘনিষ্ঠ নীলে চুপ কথার ঘন মেঘ উড়ে চলে, দেব দিবাকরের তপ্ত ললাটে কৃতজ্ঞতার শীতল প্রলেপ দিতে, কিছু বা বৃষ্টি হয়ে ফসল খেতে ঝরে, বাষ্পাকুল বাকি কথা ফেরে তুষার শৃঙ্গের স্তব্ধ কারায়। নাবালা কথার তুষার এখানে স্ফটিক তার নিজ দীপ্তির গৌরবে, বলা হলে তার ওজন হারায় আর আলোটুকু যায় নিভে। এখন বসন্ত দয়ে পাহাড়ে শিকড় গুজে ছোট গাছগুলি পাথর নিংড়ে খোঁজে জীবনের রসদ, চলে টিকে থাকার সংগ্রাম। আকাশের আশ্চর্য কবির প্রসন্নতায় তারা প্রাণের সুধা ঢেলে শাখা রাগায় ধরে ধরার প্রণাম, পবিত্র নির্মল সদ্য ফোটা বিরল ব্রহ্মকমল, দ্যুতিময় পরাগ রেণু তার হীরক চূর্ণের মতো ঝরে, প্রাণের উৎস পরম শিল্পীর তুলি পাতায় ফুলে মহাক্যানভাসে ফোটায় ক্ষণ জীবনের অসীম গানের কুলি, এ বিশ্ব ছবির দৃশ্যপটে উন্মিলিত সকল দৃষ্টি থামে বিস্মিত বিমুগ্ধ মায়ায়, তবু নির্লিপ্ত বিরামহীন সময় নিত্য কেবলই অনিত্যে মিলায়। এখানে শামিয়ানা আকাশ ঠেকে পর্বতে, হালকা মেঘ উড়ে এসে আসর জমায়, বাতাস মধুময় বসন্তের ইঙ্গিতে ঢালে গম্ভীর নিনাদে পাথর গড়ায়, মুক্ত নদী দুরন্ত খাদের গভীরে বিদায়ের ডাক দিয়ে যায় স্খলিত পাথরে, দুপারের বিরহী পাহাড় বৃথাই সুধায় আমাদের ছেড়ে নুড়ির নুপুরে চলেছ কোথায়, দেওদার পাইনের দীর্ঘশ্বাসে গুমড়ে ওঠা অব্যক্ত বেদনার গান জাগিয়ে দিয়ে যায় অনন্ত আকাশে উড়ন্ত পাখির পাখার আহ্বান, অস্তাচলের রবি শেষ রশ্মি রেখায় পর্বত শিখরে আঁকে শেষ চুম্বন, নেশার মতন আবেশে জড়ায় মন সেই গান বাজে স্বাগত সন্ধ্যায়, যার পর আসর সমাপ্ত হয়।